আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গাজী লাইব্রেরি অ্যান্ড মোবাইল সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে সকল জিএসএম বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা যে কাজটি করতে যাচ্ছি সেটা হলো নোকিয়া 3.1 এর গ্লাসটি পরিবর্তন কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি লম্বা হয়ে যাবে, এই জন্য আমরা আগে কাজটি করে রেখেছি, এখন বাকি অংশ আপনাদেরকে দেখাবো। প্রথম আমরা যে কাজটা করছি, প্রথমে আমরা এই সিম বেস এবং মেমোরি বেসের ফ্রেমটা খুলে নিয়েছি। তারপর আমরা ব্যাকপার্টটা খুলে নিয়েছি। আপনার ব্যাকপার্টটা খুলে নেবেন একটা ওপেনার দিয়ে, সুন্দরভাবে ব্যাকপার্টটা খুলে নিয়েছি। তারপর আমরা নাটগুলো খুলে বডি থেকে আপনার মাদারবোর্ডটা আলাদা করে নিয়েছি এবং ব্যাটারিটা খুলে নিয়েছি। খোলার পর আমরা এটা হিট দিয়েছি। হিট দেওয়ার পর যখন মেশিনে হিট দেওয়ার পর এই সাইডগুলো নরম হয়েছে, তখন আমরা একটা ওপেনারের মাধ্যমে টাচ ডিসপ্লেটা উঠিয়ে নিয়েছি। উঠানোর পর যেহেতু আমাদের ডিসপ্লেটা উপরে গ্লাসটা ভাঙা ছিল, এই কারণে আমরা ট্যাপ মেরে নিয়েছি। ট্যাপ মেরে তখন ডিসপ্লেটা এবং টাচটা আমরা এই মেশিনের মাধ্যমে যখন পর্যাপ্ত পরিমাণ হিট হয়েছে, তখন আমরা এই তারের মাধ্যমে আমরা এটা আলাদা করে নিয়েছি। আলাদা করার পর আমরা যে কাজটা করছি, ডিসপ্লেটা পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পর আমরা সম্পূর্ণভাবে আগের পর্যায়ে আগে যেভাবে ছিল ঠিক সেইভাবে আমরা ফিটিং করে নিয়েছি। শুধু আমরা গ্লাসটা লাগাই না, দেখেন ডিসপ্লে সব আমরা রাখছি, শুধু গ্লাসটা লাগাই না, যেহেতু আমাদের মেশিন নাই। আর যদি আপনার গ্লু ব্যবহার করে, দেখা যায় অনেক সময় গ্লুটা ডিসপ্লের মধ্যে ঢুকে গিয়ে ডিসপ্লেটা নষ্ট করে ফেলে। আর যেহেতু আমাদের দেখা যায় ডিসপ্লে নষ্ট হয়ে গেলে দেখা যায় আমাদের অনেক টাকা ড্যামেজ দিতে হবে। তাই আমরা আজকে নতুন একটা কাজ দেখব, সেটা হলো আমরা প্রথমে এই ডিসপ্লেটা এভাবে উঠিয়ে নিব। উঠিয়ে এই চতুর্দিকে সুন্দরভাবে ঘাম দিব, পর্যাপ্ত পরিমাণ ঘাম দিব। যখন ঘামটা একটু শুকিয়ে আসবে, তখন আমরা ডিসপ্লে এভাবে রেখে আমরা এই গ্লাসটা পেপারটা খুলে আমরা লাগিয়ে দিব। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা সেই কাজটি করতেছি। আমরা এভাবে ডিসপ্লেটা উঠিয়ে নিব। এভাবে ডিসপ্লেটা উঠিয়ে আমরা এই সাইডে দিয়ে সুন্দরভাবে ঘাম দিয়ে নেব। দেখেন এভাবে ঘাম দিয়ে নেবেন। আমরা চতুর্দিক দিয়ে দেখেন এভাবে ঘামটা দিয়ে নিয়েছি। এভাবে চতুর্দিকে ঘামটা দিয়ে নিয়েছি। এখন যখন ঘামটা একটু টেনে আসবে, তখন আমরা ডিসপ্লেটা নিচে রাখবো। ডিসপ্লেটা দেখেন নিচে রাখি, এখন সমান মতো ওখানে আমরা এবার এভাবে উপর থেকে ময়লাটা ক্লিয়ার করে নেবেন। দেখেন আমরা চতুর্দিক দিয়ে ঘাম দিয়ে নিয়েছি। এখন আমরা যে কাজটা করব এটা উঠিয়ে নিব। কাগজটা আমরা সুন্দরভাবে উঠিয়ে নিলাম। দেখেন এভাবে উঠিয়ে নেবেন। আমরা কোনো গ্লু ব্যবহার করি না ডিসপ্লেতে, এটা তো ব্যবহার করি না। এভাবে এখন আমরা যে কাজটা করবো, দেখেন এইভাবে এইভাবে সুন্দরভাবে এইভাবে ফিটিং করে নেবেন। দেখেন আমরা এখন দেখে আপনাদেরকে কি সুন্দর অ্যাকুরেট কাজ করতেছি। দেখেন এর থেকে সহজ পদ্ধতি আমার জানা নেই, তো আমি চেষ্টা করছি যেভাবে নতুন টেকনিশিয়ান ভাইদের সুবিধা হয়, যাতে কোনো কাজ করতে কোনো ড্যামারেজ দিতে না হয়। দেখেন আমি গ্লু ব্যবহার না করে সুন্দরভাবে কাজটা সম্পূর্ণ করলাম। তো এই দেখতেছেন অনেক সুন্দরভাবে কাজটা হয়েছে। তো দেখেন কি সুন্দরভাবে কাজটা সম্পূর্ণ হয়েছে। আর এই দিক দিয়ে উপরে কালার কাগজটা উঠে গেছে, এখান থেকে অতিরিক্ত পাটার কারণে কালার কাগজটা আগে নষ্ট হয়েছে, আলাদা করতে গিয়ে কাগজটা সাথে উঠে গেছে। তো তাতে আমাদের কোনো সমস্যা নেই। দেখেন সব দিক দিয়ে কাজ করবে, ইনশাল্লাহ অ্যাকুরেটভাবে কাজ করবে, সব দিক দিয়ে কাজ করবে, কোনো সমস্যা নেই। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা
লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর যেহেতু চ্যানেলটি নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যেহেতু আমরা গ্লু ব্যবহার করি নাই, এখন আমরা রাবারটা সাইডে দিয়ে যেহেতু গাম দিয়েছি, রাবারটা ভালোভাবে পেঁচিয়ে দিব যাতে এটা কোনো সমস্যা না হয় পরবর্তীতে। দেখেন এভাবে আপনারা পেঁচিয়ে নেবেন। আর এসব উপরে গ্লাসটা খুবই হার্ড, এই কারণে দেখা যায় একটু যাতা খাইলেও কোনো সমস্যা হবে না। ছবি নমস্কার। আমরা এভাবে রাবারটি পেঁচিয়ে নিয়েছি যাতে সমস্যা ভালোভাবে গ্লাসটা লেগে যায়। দেখেন আলহামদুলিল্লাহ আমরা কাজটা কত সুন্দরভাবে করতে পেরেছি। তো দেখেন অ্যাকুরেট ভাবে কাজ করবে আলহামদুলিল্লাহ। তো আবারও বলছি, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সাবস্ক্রাইব করে আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য এখানেই সমাপ্ত। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।